হাই বন্ধুরা, তো আমি আমার সেকেন্ড ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। এই ভিডিওতে আমি রিসর্টের ডিটেলস তোমাদের সঙ্গে শেয়ার করব। রিসর্টটা তোমরা দেখতেই পাচ্ছ, অত্যন্ত সুন্দর দেখতে লাগছে। তার চারপাশ এবং পুরো রিসর্টের সাইডটা হিল এরিয়া। এখানের ওয়েদার খুব ভালো, দিনের বেলাও খুব বেশি গরম না, এবং যে ইভিনিং হয়ে যায় ওই 5টা বা 6টার দিক থেকে এখানে কিন্তু আস্তে আস্তে ওয়েদারটা খুব ঠান্ডা ছিল যখন আমরা ছিলাম। তো খুব সুন্দর রিসর্ট, আর রিসর্টের লোকজনও খুব ভালো। তো আমাদের ব্রেকফাস্ট চলে এসেছে, তোমরা দেখতে পাচ্ছ। এখানে ব্রেকফাস্টে লুচি ছিল, পোহা ছিল, তার সঙ্গে একটা ডাল ছিল, খুব টেস্টি। এদের খাবার খুবই টেস্টি ছিল, লাঞ্চ, ডিনার কিংবা ব্রেকফাস্ট। তো এই আমরা এখন লাঞ্চ করছি। লাঞ্চের মেনু ছিল খুবই টেস্টি, এবং এনারা খুবই যত্ন করে খেতে দেন, এবং এরা বারবার রিপিট করে। এদের যে মেনু থাকে এরা রিপিট করে। তো আমি রেকমেন্ড করবো, এই রিসর্টটা খুবই ভালো। যদি কেউ দারিংবাড়ি যাও তো এই রিসর্টটাতে থাকতে পারো তোমরা, ভালো লাগবে আশা করি। ডিনারের মেনুও চলে এসছে। ডিনার মেনুতে এরা এভরিডে চিকেন দেয়, তার সঙ্গে তো একটা ভেজ আইটেম থাকে, আর এরা একটা সুন্দর স্যালাড বানায়, যে স্যালাডটা খেতে আমাদের তো খুব দারুণ লেগেছিল। আর এইটি হচ্ছে ডাইনিং হল, যেখানে সবাই যারা টুরিস্টরা আসে সবাই বসে একসঙ্গে ডিনার করে, লাঞ্চ করে, ব্রেকফাস্ট করে।